এখন শিমুল বাগান শেষ করে এই যে কত সুন্দর দৃশ্যগুলা আপনাদেরকে দেখাচ্ছি। পাশে আছে আমাদের তুলা গাছ। এত সুন্দর একটা দৃশ্য আসলে আপনারা না দেখলেই নয়। এই শিমুল বাগানে আনন্দ ভ্রমণ শেষ করে এই যে পাহাড়ে এখন আমরা যাব, পাহাড়ের ওই জায়গাগুলো ঘুরে আসবো। আসলে এটা একটা অন্যরকম জায়গা। আমাদের সাথে আমরা যারা আছি তারা কিন্তু অলরেডি আমরা রওনা হয়েছি। এই যে সবাই একসাথে রওনা হচ্ছে, অনেক ভালো লাগা কাজ করে। স্মৃতির পাথায় এই জায়গাগুলো অনেকই থাকবে, কিন্তু হয়তোবা আমি আপনি নাও থাকতে পারি। আসুন আমরা এভাবে যাই, দেখে ঘুরে ভালো লাগবে।